2014 সালে আমরা প্রথম 1114 গাড়িটা টেস্ট হিসেবে 2টা গাড়ি নিই। নেওয়ার পর গাড়িটা ভালো মনে হয়েছে। তারপরে আমরা আস্তে আস্তে এখন প্রায় আমাদের 76টা গাড়ি আছে প্রো 1114। প্রথম যখন 2টা গাড়ি আমি টেস্ট হিসেবে নিই, নেওয়ার পর কোম্পানি বলেছিল আমাদের যে 5 থেকে 6% মানে ফুয়েল এফিসিয়েন্সি পাবেন, কিন্তু আমি নেওয়ার পর দেখলাম না, তারা যা বলেছে সেটার সাথে মিল আছে, বরং একটু বেশিই পাইছি আমি। 43টা আছে আইচার গাড়ি, আর বাকিগুলো হলো অশোক লেল্যান্ড এবং টাটা। তো আমরা আইচার গাড়ি ইউজ করতেছি, বিশেষ করে ছোটো গাড়িগুলো আমাদের খুব ভালো সাপোর্ট দিচ্ছে। আইচার গাড়ি ইউজ করার পরে মোটামুটি আমরা ফুয়েল কনজামশনের যে ব্যাপারটা সেটা অনেকটা রিডিউস করতে পারছি। যেহেতু এতগুলো গাড়ি আপনারা ইউজ করছেন, আপনারা ফিউলের ব্যাপারটা কিভাবে দেখছেন? কতটা ফুয়েল এফিশিয়েন্ট আইচারের ট্রাকগুলো অন্যান্য ব্র্যান্ডগুলোর চেয়ে? বেটার, বিকজ আসলে অপারেশনগুলো তো অনেক হার্ড অপারেশন। জি জি। এখানে ফুয়েলটা আসলে ওইভাবে যদি আপনি বলেন তাহলে অবশ্যই ভালো। ফুয়েল এফিসিয়েন্সি আপনার অন্যগুলোর চাইতে অনেক পার্সেন্টেজ কম আছে। এটা আপনার টোটালি মান্থলি আপনার 10 থেকে 12,000 কিলোর মতন রানিং করে। মান্থলি ফুয়েল কস্টে আপনার 40 থেকে 50,000 টাকার মতন আমাদের সাশ্রয়ী পাই অন্য অন্য গাড়ির তুলনায়। আর আরেকটা জিনিস, এই গাড়িটা কিন্তু মেনটেন্যান্স কস্টটা আমি অনেক কম পাচ্ছি। এই গাড়িটা কোম্পানি 18,000 কিলো পর্যন্ত ইঞ্জিন ওয়ারেন্টি এবং সার্ভিস দিচ্ছে। আর যেহেতু গাড়িটা রক্ষণাবেক্ষণ খরচ কম এবং সার্ভিস সেন্টারে কম যেতে হয়, সেক্ষেত্রে মাসে দেখা যায় 2 অ্যাক্টিভ বেশি পাওয়া যায়। এবং মেনটেনেন্স কস্ট মোটামুটি অন্য অন্য কোম্পানি থেকে ভালো। আমাদের অন্য অন্য ভেহিকেলের তুলনায় আইচার গাড়িটা মোটামুটি স্পিডটা একটু বেশি, এবং আমাদের আদার্স ব্র্যান্ডের তুলনায় এটা মোটামুটি ভালো চলতেছে আর কি আমাদের এখানে। সেক্ষেত্রে আমরা হয়তো ট্রিপের সংখ্যা বৃদ্ধি করতে পারতেছি, বিশেষ করে লং বিকেল যেগুলো আছে। আমাদের গাড়িতে আপনার মানে অন্য অন্য গাড়ির চাইতে ইঞ্জিন ক্ষমতা এবং পারফরমেন্স ভালোর কারণে আমাদের যে টিপটা হয় অন্য অন্য গাড়ির চাইতে আমাদের মান্থলি শেষে দেখা যায় এই গাড়িতে টিপটা অনেক বেশি হয়। এই গাড়িতে দেখা যায় যে গিয়ার শিফট এবং স্টিয়ারিংটা অনেক ইজি এবং ক্যাবিনের মধ্যে অনেক স্পেস, যার জন্য ড্রাইভাররা মানে আরও লং টাইম, আরও বেশি টাইম ড্রাইভিং করতে ড্রাইভাররা কমফোর্ট ফিল করতেছে। আমার 1114 গাড়িটা কমফোর্টেবল অনেক, এবং ড্রাইভাররা অনেক আরামদায়কের কারণে অনেক ঘন ঘন টিপ মারতে পারে। তাছাড়াও এই গাড়িটার আপনার লংজিভিটি অনেক ভালো, গিয়ার বক্সটা অনেক ভালো কাজ করে, যে কারণে বাংলাদেশের রাস্তায় ক্ষতিগ্রস্ত হওয়ার কারণেও গিয়ার বারবার চেঞ্জ করার কারণেও তারপরও গাড়িটা অনেক লংজিভিটি ভালো চলে। আইসার গাড়ির সার্ভিস সেন্টার রানার মোটরসের অনেক ভালো আমাদের এইদিকে বাংলাদেশে, সেই কারণে সার্ভিসটা অনেক ভালো পাই। পার্টসগুলো রিজনেবল প্রাইস, তারা অনেক সাহায্য করে আমাদের, যে কোনো সমস্যা হলে তাদের কাছে থেকে আমি সলিউশনটা পেয়ে যাই। এবং স্পেয়ার পার্টসেও দিক দিয়ে মোটামুটি ভালো আমরা সাপোর্ট পাচ্ছি।